হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভীষণ ভালো আছে, আর আমিও ভীষণ ভালো আছি। মাই লিটল ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই অনেক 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 ওয়েলকাম। দেখতেই পাচ্ছ সকাল হয়ে গেছে, মেয়েকে ঘুম থেকে তুলে দিলাম। মেয়ের সর্দি লেগেছে, যার জন্য মেয়েকে ওষুধও খাইয়ে দিলাম সকাল সকাল। এখন রান্না বান্না শেষ করে কমপ্লিট করে তারপর চলে এসেছি ঘরে বিছানা গোছাতে। এখন বিছানা গোছাচ্ছে, আর যে সামনে মেয়ে একটু ওষুধ খেয়ে এখন একটু শরীরটা ভালো আছে। দুদিন থেকে তো একদম খুবই শরীরটা খারাপ ছিল, যার জন্য গেলকাল ভ্লগ দিতে পারিনি। আর আজকে রান্নাবান্না কিছু দেখাতে পারছি না, কারণ আজকে খুব একটা বেশি কিছু রান্না করিনি। আজকে করেছি খালি ডাল, কালকের মাংস ছিল সেটা, আর হচ্ছে আলু পেঁয়াজ কলি ভাজা, ব্যাস। মেয়ের পেছনে সময় চলে যাচ্ছে। মেয়ে একটু খ্যানখ্যান করছে, যেহেতু শরীরটা একটু খুব একটা ভালো নেই। আর এই যে এখানে দেখো বিছানাটা ভালো মতন গুছিয়ে নিচ্ছি, চাদরটা টান টান করে পেতে নিলাম চারিদিক দিয়ে। এখন শীতকাল, বিছানাতে বুঝতেই পারছো অনেক কিছু থাকে। আর চাদর পাতার পর ভালো মতন ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে পরিষ্কার করে নিলাম বিছানাটা। এখন বিছানা ওঠানো হয়ে গেল। তাহলে দেখতেই পাচ্ছ বিছানা গুছিয়ে নিয়েছি। এখানে যে আমার মেয়ে এখন আপাতত খেলছে, সকালে ওষুধটা খাইয়ে দিয়েছি। তাহলে আজকে সকালে তোমাদের সামনে আসতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। মেয়ের শরীরটা খুব একটা ভালো নেই, সর্দি লেগেছে, জ্বর না সর্দি কাশি হয়েছে। এখন সিজন চেঞ্জ না, এখন মনে করো সকাল থেকে সারাদিন ভীষণ রোদ থাকছে, আর সন্ধ্যের পরে থেকে হাওয়া দিচ্ছে, ঠান্ডা পড়ে গেছে, তার জন্য আর কি সর্দি লেগে গেছে, কাশি হয়েছে। তার জন্য তোমাদের সাথে আমি আজকে শেয়ার করবো একটি ঘরোয়া উপায়, যেটি খাওয়ালে পরে বাচ্চাদের খুব কম সময়ের মধ্যেই সর্দি কাশি থেকে রিলিফ পাবে, ওরা ভীষণ আরাম পাবে। এক দুবার তোমরা খাইয়ে দেখতে পারো। চলো সেটি তোমাদের সাথে শেয়ার করে দেখি। তো এই ঘরোয়া উপায়টি বানানোর জন্য আমার এখানে লাগছে তুলসী পাতা। এক মোট তুলসী পাতা নিয়ে নিয়েছি। দেখো এখানে নিয়েছি এতটার মতন আদা, এখানে নিয়েছি গোলমরিচ, 2-3টে গোলমরিচ, আর এখানে নিয়েছি একটু মধু। তাহলে চলো এটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এরকম একটি গ্লাসের মধ্যে আমি এই তুলসী পাতাগুলোকে সব দিয়ে দেব এখানে, আর এই 2-3টে গোলমরিচ এখানে আমি নিয়েছি, এগুলোকেও আমি এখানে দিয়ে দেব। আর এখানে এই আদাটা আমি এখানে দিয়ে দেব, দিয়ে এরকম একটি হাতল দিয়ে এগুলোকে ভালো মতন পেস্ট করে নেব। তাহলে দেখতে পাচ্ছ আমি এখানে সব এগুলো থেতো করে নিয়েছি, এরকম করে থেতো করে নিয়েছি। এখন এটার থেকে রস বের করে নেব। দেখো পেস্ট দেখতে এরকম হয়েছে, ঠিক আছে। এটাকে এখন চিপে এটা থেকে রস বের করে নেব। দেখেছো এতটার মতো রস হয়েছে। এখন এটিকে হালকা উষ্ণ গরম করে নেব। এখানে আমি গ্যাস ধরিয়ে নিয়েছি, গ্যাসটিকে একদম লো ফ্লেমে দিয়ে দেব, দিয়ে বাটিটাকে এখানে বসিয়ে দেব। একদম লো ফ্লেমে থাকবে গ্যাসটি, ঠিক আছে। হালকা একটু উষ্ণ গরম করতে হবে। এই দেখো এখানে নামিয়ে নিয়েছি বাটি, হালকা উষ্ণ গরম হয়ে গেছে। এই সময় এর মধ্যে এই যে এতটার মতো মধু দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর হালকা একটু উষ্ণ গরম থাকতে থাকতেই বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবে। হয়ে গেছে, এখন আমি এটি মেয়েকে খাইয়ে নিয়ে আসি, ঠিক আছে। সুন্দর হালকা একটু উষ্ণ গরম থাকতে থাকতেই বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবে, তাহলে এটি ভালো কাজে দেবে। এই রেমেডিটি বাচ্চাদের কোনো সময় কাশি না থাকলে গলা খুসখুস করে, তারপর হচ্ছে সর্দি হয়ে যায়, সর্দিটা ভীষণভাবে পেকে যায়, বের হতে চায় না, নাক বন্ধ থাকে, গলাটা খুসখুস করে সবসময়, একটা ম্যাশম্যাশা শরীর, একটা ম্যাশম্যাশ করে সবসময় শরীরটি। তখন ওই সময় যদি তোমরা এই উপায় এটি যদি করিয়ে যদি বাচ্চাদেরকে খাওয়াতে পারো, তাহলে ভীষণ আরাম পাবে বাচ্চারা। একবার করে দেখো। এখন এটি আমি মেয়েকে খাইয়ে নিই। আর হ্যাঁ, এটি খাওয়াবে কখন বলো তো? ঠিক সকালে খাওয়া দাওয়া যখন হয়ে যাবে তার 1 ঘন্টা পর খাইয়ে নিয়ে
আর জল টল কিছু খাওয়াবে না, ওরকম খাইয়ে ছেড়ে দেবে। আর আর না হলে সন্ধেবেলায়, যদি সকালে না খায় তাহলে সন্ধেবেলায় যখন খাওয়া দাওয়া হয়ে যাবে তারপর আধ ঘন্টা কি 1.5 ঘন্টা পর এটি খাইয়ে দেবে। তাহলে চলো এটি এখন ওর মেয়েকে খাইয়ে দিই। ওষুধ তো চলছে, খুব বেশি যদি বাড়াবাড়ি হয়ে যায় তখন সেক্ষেত্রে ঘরোয়া উপায় তো খুব কম কাজে দেয়, তখন খুব একটা কার্যকরী হয় না, তখন ডাক্তার দেখাতে হবে, ডাক্তারের কাছ থেকে ওষুধ খাওয়াতে হবে। এখন যেমন আমার মেয়ের একটু হালকা হালকা সর্দি লেগেছে, তার জন্য এখন আমি 2 দিন থেকে এটা খাওয়াচ্ছি। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই যে সর্দি কাশি হলে পরে বাচ্চাদেরকে কি খাওয়ালে পরে, ঘরোয়া উপায় কি ট্রিটমেন্ট করলে পরে বাচ্চারা সুস্থ থাকবে। তো চলো বেশি কথা না বলে মেয়েকে এটি খাইয়ে দিই, নাহলে জিনিসটি ঠান্ডা হয়ে যাবে। তাহলে চলে এসেছি, মেয়েকে ওষুধটা খাইয়ে দিলাম। বাবা ওষুধ খেয়েছো? ভালো? একটু একটু ঝাল লাগে, কিন্তু মধু দেওয়া থাকে তো খুব একটা খারাপ লাগে না। ঠিক আছে, কিন্তু তাহলে আজকের ভিডিওটি খুব একটি বড় হলো না, একদম ছোট্ট একটি ভিডিও হলো। ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। আর এরকম যদি আরও অনেক রকমের ঘরোয়া উপায় যদি তোমরা জানতে চাও প্লিজ কমেন্ট করো, আর অনেক কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। যদি তোমরা জানতে ইচ্ছুক হও তাহলে সাবস্ক্রাইব করে দিও, যাতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটি চলে যায়। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য থ্যাংক ইউ, অনেক অনেক ধন্যবাদ। বাবা মন করে না। তাহলে আজকের মতন এখানে ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা। টাটা করে দাও, কিসি করে দাও ভালো করে। বাই বাই।